হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আমার ভিডিওতে আপনাদের অ্যামাজন রেইনফরেস্টের এমন কিছু ভয়ঙ্কর জীবের সাথে পরিচয় করিয়ে দিব যা দেখার পর আপনি কখনো অ্যামাজন জঙ্গলে যাওয়ার কথা স্বপ্নেও ভাববেন না। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ জানাবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার। ব্লাড শাকিং লেক, মানুষের রক্ত পিপাসু এই যোগ সাধারণত অ্যামাজন রেইনফরেস্টে বেশি পাওয়া যায়। এই যোগ মানুষের শরীরের যে কোনো স্থান থেকে রক্ত চোষা শুরু করে দেয়। অনেক সময় আপনি দেখবেন এগুলো মানুষের শরীরের রক্ত চুষতে চুষতে এতটা গভীরে ঢুকে গেছে যে ডাক্তার ছাড়া এটিকে বের করা অসম্ভব। রেইন ফরেস্টে যাওয়ার আগে এই ভয়ানক জীবের আক্রমণ থেকে নিজেকে বাঁচানোর চেষ্টা করবেন। ফিশিং স্পাইডার, এই মাকড়সাগুলোকে পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর মাকড়সাগুলোর একটি আখ্যায়িত করা হয়েছে। এই মাকড়সাগুলো বেশিরভাগ সময় পানিতে থাকে এবং সেখানে ছোট ছোট মাছ এবং ব্যাঙগুলোকে তারা আক্রমণ করে, তাদের শরীরে বিষ ঢুকিয়ে দেয় যাতে তারা সহজে মারা যায়। মানুষের ওপর আক্রমণের কোনো হিস্ট্রি এখন পর্যন্ত পাওয়া যায়নি, কিন্তু তবুও মানুষদেরকে অনেক ভয় পায়। জায়ান্ট ভল্টা এল, আপনি রেইন ফরেস্টে হাঁটছেন আর হঠাৎ করে আপনার শরীরের কারেন্টের ঝটকা লাগলো, যা আপনার পুরো শরীরকে স্তব্ধ করে দিতে পারে। এই কারেন্টের ঝটকা দেওয়ার একমাত্র উৎস হলো ইল মাছ। এই ইল মাছের শরীরে এমন পরিমাণে কারেন্ট থাকে যে কোনো জীবজন্তুকে মারতে সক্ষম। আপনার সাথে এমন ঘটনা ঘটলে তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে আসবেন। গ্রিন অ্যানাকোন্ডা, এই অ্যানাকোন্ডাটি পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর। এই অ্যানাকোন্ডার মুখ এত বড় যে মুহূর্তে যে কোনো মানুষকে সে আস্ত গিলে খেয়ে নিতে পারে। এটি নতুন কোনো ঘটনা নয়। রেইন ফরেস্টে এমন অনেক মানুষ রয়েছে যারা অ্যানাকোন্ডার হাতে জীবন দিয়েছে। অ্যানাকোন্ডা পানিতে খুবই দ্রুত গতিতে চলতে পারে, কিন্তু জমিতে এর গতি খুবই ধীর সম্পন্ন। অ্যানাকোন্ডার শরীরে কোনো ধরনের বিষ নেই, কিন্তু তার এই বিশাল আকৃতির দেহ যাকে আঁকড়ে ধরবে সে তার জীবন নিয়ে ফিরতে পারবে না। ডিকয় বিল্ডিং স্পাইডার, এই মাকড়সাটি পৃথিবীর সবচাইতে বুদ্ধিমান জীব, কারণ শিকারকে কনফিউজ করার জন্য সে তার মতো আরেকটি মাকড়সা তৈরি করে বিভিন্ন পাতা ও ময়লার মাধ্যমে। যখন কোনো শিকারী এই মাকড়সাকে শিকার করতে আসে তখন আসল মাকড়সা একে হামলা করে দেয় আর তাদের জীবন কেড়ে নেয়। বিজ্ঞানীরাও এর বুদ্ধিমত্তা দেখে আশ্চর্য হয়েছিল। বন্ধুরা, আমার এই ভিডিওটি তৈরি করতে অনেক পরিশ্রমের প্রয়োজন হয়। আপনাদের একটি লাইক আমার মনোবলকে অনেক বাড়িয়ে দেয়, তাই ভিডিওতে একটি লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন হলো।